হাই এভরিওয়ান, সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি নাইকা থেকে চলে এসছে একটা পার্সেল। এর মধ্যে আছে মেকআপ প্রোডাক্টস। চলো লেটস আনবক্স ইট। এখানে আমি বেশ কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম, তার মধ্যে তোমাদেরকে প্রথমে দেখাই লোটাসের হার্বাল একটা লেমন পিওরে ক্লিনজিং মিল্ক অর্ডার করেছিলাম। এটার প্রাইস 293। এটা মেকআপ তোলার জন্য কিন্তু দারুণ। তারপর আমি একটা ফাউন্ডেশন অর্ডার করেছিলাম, এটা মেবেলিনের সুপার স্টে লুমি ম্যাট ফাউন্ডেশন। এটা এখন প্রচণ্ড ভাইরাল হয়েছে, ট্রাস্ট মি গাইজ, এটা জাস্ট সুপারব। মাই শেড ওয়াজ 120। এটার প্যাকেজিংটাও দারুণ, আর ওপরে কাভারটা দেখছো লাইট ল্যাভেন্ডার কালারের। আই জাস্ট লাভড ইট। এরপর আমি ল্যাকমেরই একটা ক্রিম ব্লাশ অর্ডার করেছিলাম, ল্যাকমে 925 পাওয়ার প্লে ভেলভেট ক্রিম ব্লাশ। মাই শেড ওয়াজ সফট কোরাল। এটার প্যাকেজিংটাও দুর্দান্ত আর প্রোডাক্টটাও সুপারব। জাস্ট কালারটা দেখো কত সুন্দর। এটা একটা পিঙ্ক কালারেরও কিন্তু আমার কাছে আছে। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না।